হ্যালো স্টুডেন্ট, ওয়েলকাম টু আড্ডা 24/7 বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত। নমস্কার, আমি সুমিত স্যার। একটি গুরুত্বপূর্ণ এবং আপডেটেড ভিডিওতে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আর এই মুহূর্তে ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা শেষ হয়ে গিয়ে তোমাদের মধ্যে তিনটে প্রশ্ন তোমাদের ব্যতিব্যস্ত করে তুলেছে। কি সে প্রশ্ন? নাম্বার ওয়ান, স্যার ভোটের দিন তো অ্যানাউন্সমেন্ট হয়ে গেল, তাহলে গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষার রেজাল্ট কবে আসবে, কবে আমাদের নিয়োগ হবে? নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, যারা গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা দিয়েছি তো তাদের কাট অফ মার্কস কত আসবে? কারণ যারা গ্রুপ ডির পরীক্ষা শুধু দিয়েছি তাদের এবার সরাসরি ইন্টারভিউ হয়ে যাবে, কিন্তু গ্রুপ সি যারা পরীক্ষা দিয়েছি তাদের আরো একটা পরীক্ষা বাকি আছে, সেটা হচ্ছে কম্পিউটারে টাইপিং টেস্ট। তাহলে এই কম্পিউটারে টাইপিং টেস্ট কত হলে, আমার কত কাট অফ এলে আমি দিতে পারবো? আর নাম্বার তিন, কিছুদিন আগেই মাদ্রাসা সার্ভিস কমিশনের ক্লারিক্যাল পোস্টের নোটিফিকেশন জারি হয়ে গেছে। সুতরাং এই তিনটে মিলিয়ে তোমাদের ব্যতিব্যস্ত করে তুলছে, তোমরা কোন জায়গায় যাবে, কোন ডিসিশনটা নেবে। ঠিক বলছি তো? যদি এই তিনটে প্রশ্ন তোমাকে ব্যতিব্যস্ত করে তোলে এবং সঠিক পথ খুঁজে না পাও, তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য। এবং শুধু তুমি নয়, তুমি এই ভিডিওটি দেখার পাশাপাশি তোমাদের বন্ধু বান্ধবদের কাছেও শেয়ার করে দিও, যাতে তারাও এই সমস্যা থেকে একেবারে মুক্তি পেয়ে যায়। তাই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলো কথা না বাড়িয়ে শুরু করি একটা একটা করে তিনটে প্রশ্নের সঠিক উত্তর। সবার আগে আমরা বলে দিই, আমাদের এই যে গ্রুপ সি, ডাব্লিউবিএসএসসি গ্রুপ সির পরীক্ষা 1 মার্চ 2026 সম্পন্ন হলো। গ্রুপ ডির পরীক্ষা 8 মার্চ 2026 পরীক্ষাটি সম্পন্ন হলো। এবং এই পরীক্ষাটা একদম সঠিক ওয়েতে, কোনো রকম ভুলভ্রান্তি ছাড়াই এসএসসি বোর্ড অর্থাৎ সরকার কিন্তু পরীক্ষাটা নিয়েছে। এখানে কোনো কোশ্চেন পেপার লিকের কোনো কথা আমাদের কাছে আসেনি, কোনো রকম পরীক্ষার হলে বিভ্রান্তকর পরিস্থিতি তৈরি হচ্ছে সেরকমও খবর আসেনি। সুতরাং সরকার খুব সাকসেসফুলি ভাবে বিনা কোনো সমস্যায় এই পরীক্ষা দুটো নির্বিঘ্নে সম্পন্ন করে দিয়েছে। ক্লিয়ার? এবার আমাদের এই যে পরীক্ষাটা হলো, এই পরীক্ষাও অনেকে কিন্তু খুবই ভালো দিয়েছো। কারণ তোমরা যারা যারা এই আড্ডা 247 বেঙ্গলির প্ল্যাটফর্মে ইউটিউবে ফ্রি ক্লাস করেছো অথবা তোমরা পেড ব্যাচের স্টুডেন্ট, তো তোমাদের পরীক্ষা কিন্তু খুবই ভালো হয়েছে। এবং যারা অন্যান্য স্ট্রিমের তারাও কিন্তু ভালো দিয়েছে। এবং এটা আমরা তোমাদের যে বার্তা বা তোমরা যে হোয়াটসঅ্যাপে আমাদের কাছে সেন্ড করেছো তার ভিত্তিতে আমরা এটা চোখ বন্ধ করে বলতে পারি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। না হলে এই রকম কমেন্টগুলো কোনো সময় তোমাদের থেকে আমরা পাবো না। যেমন হচ্ছে বলছে, থ্যাংক ইউ সো মাচ আড্ডা 247 টিচারদের, আপনাদের জন্য এতটা কনফিডেন্ট হয়ে পরীক্ষা দিতে পারলাম। যেমন এখানে বলা হচ্ছে, স্যার গ্রুপ সির এক্সাম খুব ভালো হয়েছে। এখানে বলা হচ্ছে সব কোশ্চেন কমন পেয়েছি। এখানে বলা হচ্ছে, স্যার অসংখ্য ধন্যবাদ, আপনাদের সব প্রশ্নই কমন পেয়েছি, বিশেষ করে হিস্ট্রি, এনইপি, জেন্ডার অ্যাওয়ারনেস, পলিসি, জিকে, ম্যাথ সবই কমন পেয়েছে। এরকম একাধিক কমেন্ট আমাদের কাছে এসছে এবং সেই কমেন্টগুলো দেখে আমরা নিশ্চিত হয়েছি এবং তাদের সঙ্গে কথা বলে এবং গুগল ফর্মের মাধ্যমে কে কতগুলো প্রেজেন্ট করেছে, সুতরাং সবকিছু দেখেই আমাদের কাছে কিন্তু সেই রকমই একটি কাট অফ মার্কস আমাদের চোখের সামনে ভেসে আসছে। তো এই হিসাবে পরীক্ষা সবারই ভালো হয়েছে, এটা নিশ্চিত। কয়েকজন একটু কম হয়ে গেছে, কিন্তু ম্যাক্সিমামের পরীক্ষা কিন্তু ভালো হয়েছে। এবং এই ভালো দিক থেকেই এবার আমাদের মধ্যে চিন্তা হয়েছে যে আমাদের কাট অফ মার্কস কত হতে পারে, কারণ এরপরেই আমাদের কিন্তু নেক্সট লেভেল, নেক্সট স্টেপে আমাদের এগোতে হবে। খুব ভালো করে যদি চিন্তা করে নাও, গ্রুপ ডির একদম নর্মাল, মানে গ্রুপ ডির কাট অফ একদম গায়ে গায়ে যাবে, যেখান থেকে সরাসরি ইন্টারভিউর পরে রিক্রুটমেন্ট। সুতরাং এর কাট অফ কিন্তু একটু বেশি যাবে। কিন্তু গ্রুপ সির ক্ষেত্রে যেহেতু মাঝখানে একটা টাইপিং টেস্ট রয়েছে, সেহেতু এর কাট অফ কিন্তু একটু কমের দিকে যাবে। কেন? কারণ ওখান থেকে স্টুডেন্টদের কম্পিউটার টেস্টে আনা হবে, সেখান থেকে আবার ছাঁটাই হয়ে তারপরে যাবে হচ্ছে ইন্টারভিউ বোর্ডে। সুতরাং সেখানে আমাদের বেশি সংখ্যক স্টুডেন্টদের ডাকতে হবে। কিন্তু গ্রুপ ডির বেলায় কিন্তু সেটা নয়। গ্রুপ ডির বেলায় শুধুমাত্র ইন্টারভিউয়ের জন্যই স্টুডেন্টদের আনতে হবে। সুতরাং সেখানে কাট অফ কিন্তু একটু বেশি যাবে। ঠিক আছে? তো এবার কাট অফ কেমন যাবে সেটা অবশ্যই বলবে এবং কবে পরীক্ষাটা হতে পারে সেটাও তোমাকে বলবো। সুতরাং যারা গ্রুপ সির পরীক্ষা দিয়েছি এবং গ্রুপ ডির পরীক্ষা দিয়েছি, তাদের এই মুহূর্তে দাঁড়িয়ে চ্যালেঞ্জ হচ্ছে বা টার্গেট হচ্ছে দুটো জিনিস। যারা গ্রুপ সি দিয়েছে তাদের টার্গেট হচ্ছে টাইপিং টেস্ট, দেন ইন্টারভিউ।
আর যারা গ্রুপ ডির পরীক্ষা দিয়েছি তাদের টার্গেট হচ্ছে এখন অনলি ইন্টারভিউ, তাই তো? ঠিক বললাম তো? ক্লিয়ার? তবে এই টাইপিং টেস্ট এবং ইন্টারভিউ যখনই প্রসঙ্গ এসছে তখনই তোমাদের মনে প্রশ্ন হচ্ছে স্যার রেজাল্ট তাহলে আসলে কবে? এবার রেজাল্ট কবে যদি আমরা এটাকে বিশ্লেষণ করি, ভালো করে বোঝার চেষ্টা করবে। আমাদের এই পরীক্ষার রিক্রুটমেন্ট ডিসেম্বরের মধ্যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে করার কথা ছিল, ঠিক আছে? কিন্তু বিভিন্ন কারণবশত এই এসএসসি বোর্ড সুপ্রিম কোর্টের কাছে জানিয়ে শুনিয়ে তারপরে তারা তারা এটা এক্সটেন্ড করেছে এবং সেই এক্সটেন্ড অনুসারে অবশেষে মার্চ মাসে পরীক্ষা হয়েছে। মার্চ মাসে পরীক্ষাটা যদি না হতো, এরা যদি ফেব্রুয়ারিতে নিত, তাহলে WBCS পরীক্ষাটা আমাদের মার্চে হয়ে যেত। কিন্তু এরা কি করলো, যেহেতু 16 লাখ ক্যান্ডিডেট, সেহেতু তারা কিন্তু একদম পরিকল্পিতভাবে মার্চ মাসে পরীক্ষাটা নিল। এবার দুদিন আগে আমাদের ভোটের ডেট অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, সেই হিসাবে আমরা মার্চ মাসের শেষ থেকেই মোটামুটি ভোটের ট্রেনিং এর দিকে স্টুডেন্টদের টিচারদের আমরা দেখবো তাদের ডিউটি পড়তে শুরু করে দেবে। সুতরাং মার্চ হয়ে গেল, এপ্রিলে আমাদের ভোট, মেতে আমাদের তোমার দেখতে পাবো সরকার গঠিত হবে। তো সেই হিসাবে আমাদের এই পরীক্ষার রেজাল্ট ধরে রাখতে পারো আমাদের কিন্তু ওই অগাস্টের দিকে আসার সম্ভাবনা কিন্তু থাকবে, কারণ সরকার গঠিত হয়ে যাবার পরেই কিন্তু তারা সরাসরি রেজাল্ট অ্যানাউন্সমেন্ট নাও করতে পারে। তাই এটা মার্চ গেল, এপ্রিল, মে, জুন, জুলাই, আগস্ট, অর্থাৎ আগস্ট মাসের মধ্যে বা জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে এর রেজাল্ট কিন্তু পাবলিশ হতে থাকবে, ঠিক আছে? এটা কিন্তু প্রবাবিলিটি বেশি দেখা যাচ্ছে। এবার ইন্টারভিউ বা আদার্স পরীক্ষার সম্পূর্ণ শেষ হতে কতদিন লাগবে? যদি সম্পূর্ণ শেষ হতে দেখি, তাহলে যদি আগস্টে তোমাদের রেজাল্ট আউট হয়ে যায়, তাহলে আমরা দেখতে পাবো মোটামুটি পুজোর আগে এই রিক্রুটমেন্ট কিন্তু কমপ্লিট হয়ে যাবার কথা, ঠিক আছে? সেই হিসাবে তোমরা ধরে রাখো জুলাই থেকে অগাস্ট এই মাসের মধ্যে তোমাদের রেজাল্ট বেরোনোর প্রবাবিলিটি বেশি রয়েছে। যারা গ্রুপ সিতে রয়েছে তাদের এরপরে কম্পিউটার টেস্টে চলে যাবে, টাইপিং টেস্টে, আর গ্রুপ যারা রয়েছে তারা সরাসরি এবার ইন্টারভিউতে আসবে। প্রথমে গ্রুপ সিটটা কিন্তু বেরিয়ে যাবার প্রবাবিলিটি বেশি রয়েছে। এবার প্রশ্ন হলো, স্যার তাহলে আমি গ্রুপ সির পরীক্ষা দিয়েছি, তাহলে আমি কত পেলে স্যার ইন্টারভিউতে ডাক পাবো, বা স্যার কত পেলে আমরা টাইপিং টেস্টের জন্য আমরা কোয়ালিফাই করতে পারবো? এই যে প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নগুলো কিন্তু তোমাকে বারবার তোমার মনে আসছে। তো এবার আমরা একটা সলিউশনের পথে আসি। দেখো, এই সলিউশন আমরা করতে পেরেছি আমাদের যে গুগল ফর্মটি দেওয়া রয়েছিল সেই গুগল ফর্মের ডেটার উপরে বেস করে। তবে সবার সঙ্গে যেহেতু আমরা কথা তো বলতে পারিনি, সুতরাং সবার সঙ্গে কথা না বলতে পারায় আমরা সঠিক কাট অফটা তোমার সামনে তুলে আনতে পারবো না। এটা একটা আনুমানিক ভিত্তিক এটা কাট অফ, এর কমও হতে পারে, এর বেশিও হতে পারে। তোমরা যা গুগল ফর্ম ফিল আপ করেছো এবং তোমাদের সঙ্গে কথোপকথনের মাধ্যমে আমাদের সামনে যেটা উঠে আসছে সেটা কি একটু বলে দিই। জেনারেলদের ক্ষেত্রে বা বিশেষ করে গ্রুপ সির ক্ষেত্রে যদি আমরা দেখি, তাহলে মোটামুটি আমরা ধরতে পারি যে 52 প্লাস হয়ে গেলেই বা 52 থেকে 55 এর মধ্যে যাদের মার্কস থাকছে তাদের জন্য টাইপিং টেস্টের বন্দোবস্ত করা যেতে পারে, মানে তোমরা টাইপিং এর জন্য প্রস্তুতি স্টার্ট করে দিতে পারো, ঠিক আছে? এটা আমার মতে। যারা 56 আপ রয়েছে তাদের তো কোনো চাপই নেই, তারা অবশ্যই টাইপিং এর জন্য দেখাশোনা শুরু করো, মানে টাইপিং প্র্যাকটিস করা শুরু করো, কারণ হাতের স্পিড তোমাকে কিন্তু বাড়াতে হবে, ঠিক আছে? সুতরাং আমি তোমাদের সেফ সাইডে থাকার জন্য 52 আপ হয়ে গেলেই তোমরা টাইপিং এর জন্য রেডি হতে পারো, এটা আমার ব্যক্তিগত মত। এবার সেটা 52 জায়গায় 55 হলে আমার কিছু করার নেই, কারণ তোমাদের ডেটা এটা বলছে। আর আমি এটা কেন বলছি, কারণ তোমাদের কিন্তু এই টাইপিং টেস্ট থেকে অনেক ক্যান্ডিডেটদের কিন্তু বসানো হবে, মানে টাইপিং টেস্টের পরে যেহেতু এটা একটা ধাপ, 15 নম্বরের একটা ধাপ, সুতরাং তোমাদের কি করতে হবে, অবশ্যই এসএসসি বোর্ড বেশি সংখ্যকই স্টুডেন্টদের এখানে ডাকবেন, টাইপিং করাবেন এবং সেখান থেকে বাকি রেস্ট যে স্টুডেন্ট তাকে ইন্টারভিউতে পাঠানো হবে, ইন্টারভিউ থেকে ফাইনাল প্যানেল তৈরি হবে। সুতরাং এখানে একটা হিউজ পরিমাণ স্টুডেন্টদের কিন্তু দেখা হতে পারে। তাই যাদের স্কোর 52 আপ রয়েছে এবং 56 আপ রয়েছে তাদের আমি বলবো এই মুহূর্তে তোমাদের কাজ হচ্ছে টাইপিং টেস্টের জন্য রেডি হওয়া,
ঠিক আছে, যারা গ্রুপ ডির পরীক্ষা দিয়েছে তাদের জন্য আমি বলবো, দেখো এটা একটা ভয়ঙ্কর মার্কস, এবং 40-এর মধ্যে যদি আমরা দেখি জেনারেলদের ক্ষেত্রে বহু জেনারেল ক্যান্ডিডেট কিন্তু 38, ঠিক আছে, 37, 39 এরকম ভাবে অ্যান্সার করেছে। তাই আমার ব্যক্তিগত মনে হয় যে বিভিন্ন জোন হয়তো আলাদা আলাদা হতে পারে, কিন্তু ওভারঅল বেসিসে 37 to 38 এটা কিন্তু গ্রুপ ডির কাট অফ হবার সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, ওবিসিদের ক্ষেত্রেও 35 to 38 আমি আগেই বলেছি, আর এসসি এসটিদের ক্ষেত্রে 34 to 37 এটা কাট অফ যেতে পারে। এদের এই যাদের মার্কসগুলো রয়েছে আপাতত, তারা কিন্তু ইন্টারভিউয়ের জন্য রেডি হতে পারো। ইন্টারভিউয়ে কি কিভাবে রেডি হবে আমি এটা নিয়ে আলাদা একটা ভিডিও করে দেব। নর্মালি তোমাদের বেশ কিছু স্কিম দেখতে হবে, নতুন আপডেটেড যে নিউজগুলো আসছে জাতীয় এবং আন্তর্জাতিক সেটা দেখতে হবে, স্কুলগুলোর ম্যানেজমেন্ট কমিটিগুলো সম্পর্কে জানতে হবে। তো এই রকম ভাবে বেশ কিছু জিনিস জানতে হবে, যেটা আমি পরে ইন্টারভিউ সেশনে আলাদাভাবে করিয়ে দেবো। ঠিক আছে, ক্লিয়ার? কারণ আড্ডা 247 বেঙ্গলি তোমাদের ইন্টারভিউয়ের জন্য গাইডেন্স দেবে ফ্রিতে, কোনো চাপ নেই তার জন্য। ঠিক আছে, কিন্তু যারা গ্রুপ সি তাদের জন্য এই মুহূর্তে কি করতে হবে? তাদের জন্য এই মুহূর্তে টাইপিং এর জন্য তাদেরকে রেডি হতে হবে। কিভাবে টাইপিং করতে হবে? দেখো, ইংরেজিতে যদি করো তাহলে আমরা 200টা ওয়ার্ড আমাদের টাইপিং করতে হবে 10 মিনিটে, আর যারা বাংলাতে টাইপিং করবে তাদের 100টা ওয়ার্ড 10 মিনিটে টাইপিং করতে হবে। তাহলে মিনিটে ইংরেজিদের ক্ষেত্রে 20টা কি ডিপ্রেশন থাকতে হবে, আর বাংলার ক্ষেত্রে 10টা মিনিটে কিন্তু কি ডিপ্রেশন থাকতে হবে। ঠিক আছে, এবং অ্যাকুরেন্সি ভুলের ভুল ভাল হলে আমাদের এখান থেকে অনেকটাই ছাড় হবে, কাট হয়ে যাবে। সেই হিসাবে মোটামুটি 98% অ্যাকুরেন্সি কিন্তু রাখতে হবে, মানে সঠিকভাবে টাইপ করতে হবে। ঠিক আছে, তো এখন থেকে তোমাকে প্রস্তুতি নিতে হবে। নিজে তোমার বাড়িতে যদি ল্যাপটপ বা ডেস্কটপ থাকে তাহলে তুমি টাইপ মাস্টার মানে এই অ্যাপটিকে ডাউনলোড করে তুমি কিন্তু টাইপিং প্র্যাকটিস করতেই পারো। ঠিক আছে, অথবা যাদের ল্যাপটপ বা ডেস্কটপ নেই তারা একটা কিবোর্ড মার্কেট থেকে কিনে নিয়ে আসতে পারো, বেশি দাম নয়, খুব বেশি হলে 250-300 টাকা হয়তো কিবোর্ডটার দাম হবে, সেখানে অন্তত হাত সেটের জন্য রেডি রাখতে পারো। ঠিক আছে, এইভাবে তোমাকে প্র্যাকটিস এখন থেকেই করা উচিত, কারণ 15 নম্বরের কিন্তু টাইপিং টেস্ট তোমাদের থাকছে। ক্লিয়ার? আর যারা যারা টাইপিং তোমরা শিখছো তাদের এইগুলো অবশ্যই জেনে রাখা উচিত যে কি শর্টকাট কি হবে। ঠিক আছে, ফিঙ্গার সেটিং, ঠিক আছে, ASDF রুল কি আছে, LKJ রুল কি আছে, নাম্বার রো কি প্র্যাকটিস, এইগুলো তোমাদের কিন্তু টাইপিং এর মেন জায়গা। সুতরাং এই যে 5টা রুল বা 5টা বিষয়, এগুলো তোমরা কিন্তু আস্তে আস্তে রেডি হতে পারো। তোমরা যদি বাইরে কোথাও টাইপিং এ ভর্তি হয়ে থাকো এই রুলসগুলো অবশ্যই শিখে নেবে। ঠিক আছে, আর যারা যারা নিজেরা প্র্যাকটিস করছো দেখবে আমি একটা ভিডিও করে দিয়েছি যেখানে ASDF রুল কি, LKJ রুল কি সম্পূর্ণ তোমাদের বুঝিয়ে দিয়েছি। কারণ এই টাইপিং টেস্ট মানেই হচ্ছে তোমার নির্ভুল টাইপ করা, প্র্যাকটিস করা। ঠিক আছে, তো যে যেখানে ভর্তি হয়েছো ভালো করে মানে টাইপিং করো। যারা ভর্তি হওনি তারা যদি মনে করো শুধুমাত্র কিবোর্ড কিনে তোমরা টাইপ করবে, বা তোমরা তোমার টাইপিং টেস্ট মানে টাইপিং মাস্টার যে অ্যাপটা সেটা ডাউনলোড করে টাইপ করবে, তো তোমরা টাইপিং কিন্তু শুরু করে দাও। আর যারা মনে করবে যে স্যার আপনাদের কাছ থেকে কি কোনো টাইপিং এর সাহায্য পাওয়া যেতে পারে, তাহলে তাদের জন্য আলাদা রয়েছে। কিন্তু আমি আগেই বলছি যে যেখানে পড়ছো সে সেখানে পড়ে নিতে পারো, কোনো অসুবিধা কিন্তু নেই। যারা কোথাও ভর্তি হওনি, যারা ভাবছিলে যে গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা আমাদের এই সেক্টর বা এই চ্যানেল থেকে বা এই আপনাদের লার্নিং ইনস্টিটিউট থেকে আমরা যেমন কমন পেয়েছি, একটা ভরসার জায়গা তৈরি হয়েছে, তেমনি লাস্ট টাইপিংটাও আপনাদের এখান থেকেই শিখতে চাই, তাদের জন্য কিন্তু আমাদের একটা ব্যাচ রয়েছে যার নাম হচ্ছে টাইপ মাস্টার ক্লাস। ঠিক আছে, এই যে টাইপ মাস্টার্স ক্লাস দেখছো এইটা কিন্তু আমাদের নতুন টাইপিং এর একটা ব্যাচ, আর এই ব্যাচটাতে টাইপ করা ট্রিক্স এবং মেথড সবকিছু কিন্তু শেখানো হয়। এবং এখানে তোমরা কি কি পাবে, এইখানে আমাদের পাবো ইন্ট্রোডাকশনের একটা ক্লাস পাবো, কি শর্টকাট পাবো, কিভাবে তুমি তোমার ফিঙ্গার ঠিক করতে পারো সেটা, ফিঙ্গার সেটিং, মিডিল রো, হাউ টু সেট ফিঙ্গার, ASDF রুল, LKJ রুল সব শেখানো হবে। লাস্ট রো প্র্যাকটিস, হাউ টু ইউজ ফিঙ্গার এটা শেখানো হবে। নাম্বার রো প্র্যাকটিস এটা শেখানো হবে। আচ্ছা, তোমার স্পেশাল সাইন প্র্যাকটিস এটা শেখানো হবে। ফাইনাল রিভিশন এবং তোমার পুরো তোমার প্র্যাকটিস এই ব্যাচের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে।
সুতরাং যারা যারা মনে করছো আমাদের কাছ থেকে টাইপিং এর ব্যাচে ভর্তি হয়ে তোমরা ক্লাস করতে চাও, তোমাদের জন্য এই ব্যাচটা আমরা নিয়ে এসেছি। এই ব্যাচটার বিশেষ কোনো দাম নয়, সবার সাধ্যের মধ্যেই আছে। কুপন কোড হচ্ছে Y368, এটা হচ্ছে তোমার ডিসকাউন্ট কুপন কোড। এটা ব্যবহার করলে এই ব্যাচটা মাত্র তোমরা পাবে 316 টাকায়। মাত্র 316 টাকায় তোমরা এই পুরো ব্যাচটা কিন্তু পেয়ে যাবে এই এখানে, ঠিক আছে? তাই যারা যারা ভর্তি হতে আগ্রহী তাদের এই নাম্বার 8013492626 এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো ব্যাচটা কেনার জন্য, অথবা তুমি নিজেও কিন্তু ব্যাচটা কিনে নিতে পারো। কিভাবে কিনবে আমি একবার বলে দিই। প্রথমে আমাদের আড্ডা 247 অ্যাপটাকে ডাউনলোড করবে প্লে স্টোর থেকে। কি নাম? ADDA 247 এক্সাম প্রিপারেশন, এই অ্যাপটাকে ডাউনলোড করবে। ডাউনলোড হয়ে গেলে অ্যাপটা ওপেন করে নিজের ফোন নাম্বারটা দিয়ে দেবে, ঠিক আছে? দিয়ে নাম দিয়ে রেজিস্ট্রেশন করবে। তারপরে সিলেক্ট ইওর এক্সামের ঘরে স্টেট, ঠিক আছে, স্টেট এক্সাম অপশানে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গল অপশানকে চুজ করবে, ঠিক আছে? এরপরে ফোনে আসবে দুটো কথা, যে ফোনের ভাষা তুমি কি নেবে, বাংলা না ইংলিশ, ঠিক আছে? তোমার যেটা প্রয়োজন তুমি নিয়ে নেবে, ঠিক আছে? হয়ে যাবার পর দেখবে তোমার কাছে এইভাবে অ্যাপটা ওপেন হয়ে গেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ অ্যাপ ওপেন হয়েছে। কি আছে? হোম, যদি তুমি বাংলায় করতে তাহলে হতো বাড়ি। তোমাকে কি করতে হবে, এই স্টোর বলে যে অপশনটা আছে এই স্টোর অপশনে ক্লিক করতে হবে। স্টোর অপশনে ক্লিক করলেই তুমি দেখতে পাচ্ছ ব্রাউজ বাই প্রোডাক্ট লেখা আছে, এখানে ভিডিও কোর্স বলে লেখা আছে, দেখতে পাচ্ছ? এই যে এই ভিডিও কোর্সের ঘরে ক্লিক করবে। টাচ করলেই দেখো টাইপ মাস্টার্স এর ব্যাচটা দেখতে পাচ্ছ। এবার ব্যাচের ছবি বা লেখাতে এরকম ক্লিক করো, করলেই দেখবে ব্যাচটা ওপেন হয়েছে। সেখানে সবুজ রঙের বক্সে MAR20 কুপন অ্যাপ্লাইড লেখা আছে, ওখানে ক্লিক করবে। নেক্সট এই পেজটা খুলবে, সেখানে এই যে এন্টার কুপন কোডের ঘরে কি লিখছি, Y368 লেখার পর এই যে অ্যাপ্লাই যে বটনটা আছে এখানে ক্লিক করবে, তাহলে ব্যাচের দাম কমবে। এবার কি করতে হবে তোমাকে, ইউজ কয়েন অপশানে ক্লিক করলেই দেখো 316 টাকা হয়ে গেছে। এবার এই যে বাই নাও অপশানে ক্লিক করে UPI তে ক্লিক করাই থাকবে, তুমি পে অপশানে ক্লিক করবে। ক্লিয়ার? এই পে অপশানে ক্লিক করে যদি তোমার নিজের ফোন পে বা গুগল পে থাকে ওই ফোনে, তাহলে সরাসরি লোগোটা দেখতে পাবে, ক্লিক করবে, পেমেন্ট করে দেবে। আর যদি অন্য কেউ তোমাকে পেমেন্ট করে তাহলে তুমি এই ওয়ালেট অপশানে ক্লিক করে ফোন পেতে ক্লিক করবে। ফোন পেতে ক্লিক করলেই দেখবে একটা খালি বক্স দেখতে পাবে যেখানে UPI ID অর ফোন নাম্বার বলে লেখা থাকবে। যিনি তোমার হয়ে পেমেন্ট করতে আগ্রহী তার ফোন নাম্বার অথবা ইমেল আইডি এই বক্সটাতে লিখবে। লেখার পর ভেরিফাই করলেই তার নামটা এখানে দেখতে পাবে। এবার এই যে পে অপশানে ক্লিক করলেই দেখবে যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার কাছে কি আসবে, একটা মেসেজ চলে আসবে আড্ডা থেকে, সেটা রিসিভ করে পেমেন্ট করে দিলেই তোমার ভর্তি কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? আর এই প্রসেসটা যদি তোমাদের অসুবিধা হয় তাহলে আমাদের ডিরেক্টলি কল করতে পারো। আমি নাম্বারটা একবার দিয়ে দিই, তোমরা এই নাম্বারে কল করে দিও 8013492626, এই যে নাম্বারটা দিলাম এই নাম্বারে কল করে ব্যাচে কিভাবে ভর্তি হতে হয় সম্পূর্ণ প্রসেস তোমরা এখান থেকে জেনে যাবে, ঠিক আছে? মনে রাখবে ব্যাচটার দাম মাত্র 316 টাকা, ডিসকাউন্ট কুপন কোড হচ্ছে Y368। ভর্তির জন্য এই নাম্বারে কল করতে পারো বা এই যে প্রসেসটা দেখালাম এই প্রসেসে তোমরা ভর্তি হয়ে যেতে পারো। ক্লিয়ার? আশা করি তোমাদের ডাউট ক্লিয়ার হয়েছে। এবার তোমাদের পড়াশোনা স্টার্ট করে দাও, মানে একদম টাইপিং স্টার্ট করে দাও। আর ইন্টারভিউয়ের জন্য ফ্রি গাইডেন্স আমরা খুব শিগগিরই তোমাদের কাছে নিয়ে আসছি। যদি তুমি ইন্টারভিউ গাইডেন্স ফ্রিতে নিতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে তোমাদের কমেন্ট করতে হবে। তোমাদের কমেন্টের উপরে ডিপেন্ড করেই আমরা ভবিষ্যতে তোমাদের জন্য এই ইন্টারভিউয়ের ফ্রি গাইডেন্স আমি আনার চেষ্টা করছি, ঠিক আছে? ধন্যবাদ সকলকে। সকলে ভালো থেকে সুস্থ থেকে নিজের জীবনযাপন করো এবং বিনা চিন্তাতে এগিয়ে চলো, কারণ চিন্তাপূর্ণ মাথায় এগোনো সম্ভব কিন্তু নয়। খালি মাথায় এগো, সঠিক পদ্ধতিতে এগো, সঠিক রাস্তায় এগো, সাফল্য তোমার দ্বারাই হবে। ধন্যবাদ সকলকে, দেখা হবে তোমাদের সঙ্গে আবার একটা নতুন শোতে। সকলে ভালো থেকো আর ভিডিওটিকে শেয়ার করে দিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইবটা করে রেখো। থ্যাংক ইউ।